আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আপনাদের মাঝে আমরা রিভিউ করব D18 একটি ড্রোন ক্যামেরা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ড্রোন, এটা খুবই হাই কোয়ালিটির একটি ড্রোন। আর এটা হচ্ছে 6 চ্যানেলের, খুবই পাওয়ারফুল এটার ব্যাটারি ব্যাকআপ। এই যে D18 এটা এমন একটি ড্রোন বন্ধুরা, এটা কিন্তু অন্যান্য ড্রোনের মতো না। আপনারা অনেক ধরনের ড্রোন দেখেছেন এরকম লুকিং দেখতে, হলেও এটা কিন্তু কোয়ালিটি অনেক অনেক বেটার। কারণ এই ড্রোন ক্যামেরাটি আপনারা 35 মিনিট পর্যন্ত ফ্লাইং করতে পারে। কি বিশেষ হচ্ছে না, আমি অবশ্যই দেখাবো এই ভিডিওতে। এই ভিডিওটা ফুল দেখুন, আশা করি ভিডিওতে একটা লাইক করে দিবেন আর ঘন্টা বাটনে অবশ্যই ক্লিক করে সেভ করে দেবেন, কারণ আমাদের এখানে আমরা এখন থেকে একদম জলের দামে আপনাদের মাঝে ড্রোন ক্যামেরা রিভিউ করে দেখাবো বন্ধুরা। তার জন্য সাবস্ক্রাইব কিন্তু মিস করবেন না। এই যে D18 এই ড্রোন ক্যামেরাটি কিন্তু একদম হাই কোয়ালিটি উন্নত মানের ড্রোন, যেটা কিন্তু আমরা একদম জলের দামে আজকে বিক্রি করে দেবো। অন্যান্য এরকম ড্রোনে ব্যাটারি থাকে 600 মিলি অ্যাম্পিয়ার, কিন্তু এই ড্রোনে ব্যাটারি থাকছে পাওয়ার 1800 মিলি অ্যাম্পিয়ার। সো 1800 মিলি অ্যাম্পিয়ারের পাওয়ারফুল ব্যাটারি দিয়ে চিন্তা করুন এই D18 ড্রোন ক্যামেরাটি একদম 35 মিনিট উঠবে। যাদের ফ্লাইং টাইম নিয়ে যাদের প্রবলেম, যারা ড্রোন কিনেছেন 5 মিনিট 6 মিনিট করে উড়ে, তাদের জন্য সমাধান হচ্ছে এই D18 ড্রোন। তাহলে বন্ধুরা চলুন এই ড্রোনটা আনবক্সিং করে এটা ব্যাটারি পাওয়ারটা দেখিয়ে দেবো, ফ্লাইং টাইম এবং সব কিছু দেখিয়ে দেবো। তাহলে বাড়তি কথা না বাড়িয়ে চলুন আমরা রিভিউটি শুরু করি বন্ধুরা। চলুন তাহলে আমরা D18 এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি এবং আনবক্সিং করে আপনাদের মাঝে দেখাই এই ড্রোন ক্যামেরাটি কিনলে আপনারা কী কী পাচ্ছেন। আর সবচেয়ে বেশি ভালো এই ড্রোন ক্যামেরাটির ব্যাটারি পাওয়ার, যেটা আমি দেখাবো এই ড্রোন ক্যামেরাটি। এই যে আনবক্সিং করে আমরা এখানে অনেকগুলো অ্যাক্সেসরিজ পেয়ে গেছি। তার মধ্যে সর্বপ্রথম পেয়ে যাচ্ছি হচ্ছে ব্যাটারি চার্জিং কেবল। তারপরে আমরা পেয়ে যাচ্ছি আপনাদের যে পাওয়ারফুল ব্যাটারি, সেই ব্যাটারিটা আমি দেখাবো। সো দেখতে পাচ্ছেন এটা 1800 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। সো খুবই সুন্দর, দারুণ। এই যে দেখতে পাচ্ছেন আমি যে ব্যাটারিটার কথা বলছিলাম, 1800 মিলি অ্যাম্পিয়ারের পাওয়ারফুল ব্যাটারি, ঠিক আছে, যেটা অন্য কোনো ড্রোনে কিন্তু থাকে না, যেটা এই ড্রোনে কিন্তু আছে। দেখে নেন, ব্যাটারিটা সবার আগে দেখিয়ে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন। সো বন্ধুরা তাহলে আমরা এখন নিচের সাইডে খুলে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ম্যানুয়াল বুক, যে ম্যানুয়াল বুকটা আপনার পেয়ে যাচ্ছেন ড্রোনের বক্সের মধ্যে। দেখুন এটা হচ্ছে ম্যানুয়াল বুক, এটা আপনার পেয়ে যাচ্ছেন ড্রোনের বক্সের মধ্যে। আর এটা হচ্ছে কিউআর কোড, যে কিউআর কোডটি স্ক্যান করলে আপনারা সফটওয়্যার পেয়ে যাবেন, যে সফটওয়্যার দিয়ে আপনারা লাইভ দেখতে পারবেন। অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে। আমাদের পাখা কয়টা দেওয়া আছে দেখায়। বাড়তি পাখা 4টা করে দেওয়া হয়েছে ফ্রিতে। একটি প্রবলেম হলে আরও একটি লাগাই দেবেন, 4টা বাড়তি করে দেওয়া আছে। তারপরে আর কি আছে চলুন দেখিয়ে দিই। এই যে আপনার বাড়তি করে প্রোপেলার প্রোটেকশন দেওয়া আছে 4টা, দেখতে পাচ্ছেন 4টা। তারপরে একটি স্ক্রুড্রাইভার আছে, দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি স্ক্রুড্রাইভার আছে, অনেক দারুণ একটি স্ক্রুড্রাইভার পাবেন। এরপরে আমরা আরও কী কী পাবো এরপরে আমরা দেখিয়ে দিচ্ছি। এই ড্রোনটার সাথে আমরা রিমোট পেয়ে যাব, দেখতে পাচ্ছেন একদম নিউ ঝকঝকা চকচকা একটা রিমোট থাকবে। আর এরকম একটি রিমোটও আপনারা পেয়ে যাচ্ছেন ড্রোনের বক্সের মধ্যে, যেটা আমার কাছ থেকে কিন্তু খুব সুন্দর লেগেছে, দারুণ লেগেছে রিমোটটা। সেই রিমোটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ড্রোনের বক্সের মধ্যে। এখন ড্রোনটা আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। এই যে দেখুন ড্রোনটা অনেক সুন্দর, অনেক হাই কোয়ালিটি। আমরা ব্যাটারিটা লাগাবো এখন, চলুন। এই যে ব্যাটারিটা আমরা লাগিয়ে দিলাম, এখন উপরে পাওয়ার বাটন আছে, এটা অন করে নেব। এটা অন করে দিয়ে এটা চেপে ধরে রাখলে দেখতে পাচ্ছেন ডোর ক্যামেরাটি ওপেন হয়ে গেছে। বন্ধুরা এখন আপনারা মোবাইলের সাথে কিভাবে কানেক্ট করবেন এই ড্রোন ক্যামেরাটি, সেটা আমি আপনাদের মাঝে শেখাবো। তার জন্য কি করতে হবে, সর্বপ্রথম আপনার ড্রোনটাকে ওপেন করে নিতে হবে। আমি ড্রোনটাকে ওপেন করতে এখানে ইন্ডিকেটরগুলো জ্বলছে, আমাদের ভিডিওগুলো দেখলে কিন্তু আপনি সব শিখতে পারবেন। তারপরে আপনাকে কি করতে হবে, আপনার যে স্মার্টফোন আছে সেই স্মার্টফোনে আপনার ওয়াইফাই সার্চ করতে হবে। যেমন আমরা এখন ওয়াইফাই সার্চ করব। এই যে ড্রোনের ওয়াইফাই কিন্তু পেয়ে গেছে, ওয়াইফাই HD 4K ভিডিও রেকর্ড করতে পারবে কিন্তু এই ড্রোন ক্যামেরাটি। সো সেটা আপনি ওয়াইফাইয়ের মাধ্যমেই দেখতে পেলেন। সো যেহেতু ড্রোনের ওয়াইফাইটা পেয়ে গেল, এখন আমরা কি করব, এই যে আপনার প্রত্যেকটা ফোনে এরকম একটা পপ আপ আসবে, যে যারা অলওয়েজ কানেক্ট করবেন অথবা ডিসকানেক্ট করবেন, অথবা আপনার ডিসকানেক্ট করলে কিন্তু জীবনেও আপনার ভিডিও ট্রান্সফার হবে না। সো তার জন্য কি করতে হবে, আপনাকে অলওয়েজ ডিসকানেক্ট করতে হবে, ঠিক আছে, অলওয়েজ ডিসকানেক্ট করতে হবে।
কানেক্ট করার আগে এই যে এখানে একটি সফটওয়্যার দেখতে পাচ্ছেন RCFPV, সেই সফটওয়্যারটা আগে আপনার ফোনে ডাউনলোড করে দিতে হবে। সো আমি যেহেতু ডাউনলোড করি নাই, চলুন আমি ডাউনলোড করে দিই। চলুন আমরা ডাউনলোড করে দিই সফটওয়্যারটা। এই সফটওয়্যারটা আমরা এখন ডাউনলোড করব। তার জন্য আপনার ফোনে কিউআর কোড স্ক্যানারটা রাখা লাগবে, সফটওয়্যারটা। এখন এই কিউআর কোড স্ক্যানারটা আমি বের করলাম আমার ফোনে। তারপরে যে এরকম করে কিউআর কোডটা স্ক্যান করলাম, স্ক্যান করতে একটা লিঙ্ক চলে এসেছে, সেই লিঙ্কের উপর আমরা ক্লিক করলাম। আর সেই লিঙ্কের উপর ক্লিক করতেই আমরা একটি সফটওয়্যারের অ্যান্ড্রয়েডের মধ্যে চলে যাব। RCFPV এই সফটওয়্যারটা ইনস্টল করব। তার জন্য আমরা যাব হচ্ছে অ্যান্ড্রয়েড, গুগলে যাব। তারপর এখানে লেখা আছে RCFPV, সেই RCFPVটা আমরা এখন ইনস্টল করে নেব। এই সফটওয়্যারটা কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? আমি যে সফটওয়্যারটা ইনস্টল করে নিচ্ছি, যদি আমার মোবাইলে গ্রিন স্ক্রিন আসছে তবু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, আমরা RCFPV সফটওয়্যারটা ইনস্টল করে নিচ্ছি। কিন্তু ইনস্টল করে নেওয়ার পরে ডোনের যে আবার ওয়াইফাই আছে, সেই ওয়াইফাইটা আমি আবারও আমার মোবাইলের সাথে কানেক্ট করব। এখন আমার অফিসের ওয়াইফাই কানেক্ট করে রেখেছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যেটা সফটওয়্যারটা ডাউনলোড করব কী করে। সো এই যে এখন সফটওয়্যারটা ইনস্টল হয়ে গেছে RCFPV। এই সফটওয়্যারের মধ্যে এখন ঢুকলে কিন্তু আমি দেখতে পাবো না, তার আগে আমাকে অবশ্যই ওয়াইফাইয়ের সাথে কানেকশন করে নিতে হবে। সো এই যে ওয়াইফাই HD 4K, এটা আমরা কানেকশন করে নিলাম, কানেকশন হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন আমরা যে সফটওয়্যারটা ইনস্টল করলাম সেই সফটওয়্যারের মধ্যে ঢুকবো। ঢোকার পরে এই যে এখানেও একটা গুরুত্বপূর্ণ পপ আপ এসেছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে আপনারা অলওয়েজ কানেক্ট করে দেবেন, ডিসকানেক্ট করলে কিন্তু কখনোই পাবে না। সো এখনও কিন্তু শুরু হয় নাই, এখনও কিন্তু এখানে স্টার্ট করতে হবে। এই বাটনে চাপ না দিলে কিন্তু হবে না। যে স্টার্ট বাটনে ক্লিক করলাম, তাতে দেখতে পাচ্ছেন আমার চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ও ক্যামেরা, সেই লেভেলের ক্যামেরা। এখন ক্যামেরা কিন্তু উল্টা এসেছে, এরকম অনেকের কিন্তু ফার্স্ট টাইম ডিফল্ট হিসাবে উল্টা থাকতে পারে। এই যে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা, আমি ড্রোন দিয়ে ক্যামেরা করতেছি কিন্তু এটা উল্টা আছে। এটা সিধা করারও বুদ্ধি আছে, টেনশন নাই। এটা সিধা করার এখানে সফটওয়্যার আছে। এই যে রিজার্ভ, এই রিভার্স করলে দেখতে পাচ্ছেন ক্যামেরা সিধা হয়ে গেছে। আর ক্যামেরা কালার কি দেখছেন? এই যে দেখেন আমাদের অফিসের যত ড্রোন ক্যামেরা সব কিন্তু এখানে শো করতেছে, এবং ক্যামেরা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন বিশেষ করে কালারটা দেখেন, এই যে দেখেন কালারটা দেখেন, ওয়াও অস্থির ক্যামেরা। এই যে দেখেন আমাদের সিলভার প্লে বাটন দেখছেন, অস্থির ক্যামেরা দেখতে পাচ্ছেন। আমি ড্রোন লড়াচ্ছি, এখানে আমার ভিডিওতে সব দেখা যাচ্ছে। হ্যাঁ, সো আমি অবশ্যই বাইরে গিয়ে এটা ভিডিও রেকর্ড করব, চলুন, এবং আপনাদের মাঝে দেখাবো যেটা কত চমৎকারভাবে উড়ে। সো আমি ভিডিও কিভাবে কানেক্ট করবেন সেটা শিখিয়ে দিলাম, ফাটাফাটি মাথা নষ্ট করা ক্যামেরা। সো এখন চলুন আমরা বাইরে গিয়ে এটা উড়াবো এবং দেখাবো কত চমৎকার কন্ট্রোল, চলুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে D18 মডেল, এটা খুবই সুন্দর একটি ড্রোন। আর যেটা আমরা বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে এই মুহূর্তে নিলে মাত্র 4200 টাকা। মাত্র 4200 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন 1800 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা DJ1 DJ2 অন্য কোনো মডেলে কিন্তু সম্ভব না। আমি আবারও বলছি, এটা 1800 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে, যেটা অন্য কোনো ড্রোনে দেওয়া হয় নাই। তাই বন্ধুরা এই চমৎকার ড্রোন ক্যামেরাটি আপনি নিতে পারবেন এখন আমাদের কাছ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই। আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখেন না কেন, আমাদের ডিসপ্লের উপর নাম্বার দেওয়া হয়েছে, আপনি সেই নাম্বারে কল করেই অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা 24 ঘন্টার মধ্যে পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। এই যে দেখুন আস্তে আস্তে আমরা উপরে উঠাচ্ছি এটা, এবং উপরে দেখতে পাচ্ছেন আজকে আকাশের আবহাওয়াটা খুবই ভালো এবং দুর্দান্তভাবে এটা উড়বে। এই যে দেখেন আমরা এখন উপরে তুলবো এবং আপনারা ভিডিও কোয়ালিটি দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন উপরে নিয়ে গেলাম, এখন একটু ভিডিও কোয়ালিটি দেখেন, একদম মেঘের কাছাকাছি চলে যেতে পারবে। এটা এত সুন্দর, এটা আস্তে আস্তে নামায় নিয়ে আসবো আমরা, চলুন। এই যে আস্তে আস্তে নামায় নিয়ে আসতেছি আমরা, এই যে দেখেন। তো বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি মাত্র আমাদের কাছে অর্ডার করলে আপনি নিতে পারবেন 4200 টাকা, 30 মিনিট ফ্লাইং করতে পারবে। এটা ফ্লাইং ক্ষমতাটা খুবই বেশি, যেটা অন্যান্য ড্রোনের চাইতেও অনেক বেটার কোয়ালিটি। দেখুন এক জায়গায় একদম স্মুথলি এটা উঠতে পারে, এক জায়গায় একদম দারুণভাবে রান করতে পারে। দেখতে পাচ্ছেন পানির মতো নেমে আসলো, তাই না? হ্যাঁ বন্ধুরা, এই জন্য তো বলি যে এই ড্রোন ক্যামেরাটি সবচাইতে সেরা, কম বাজেটের মধ্যে একটি সেরা ড্রোন। আর যেটা আমরা আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি একদম সস্তা প্রাইসে। এই মুহূর্তে এখন নিলে মাত্র আমরা দাম রাখবো 4200 টাকা। তো 4200 টাকায়
যারা এই ড্রোন ক্যামেরাটা নিতে চাচ্ছেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে দেবেন। 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছায় দেবো আপনার লোকেশনে এই D18 ড্রোন ক্যামেরাটি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।